9:30 বাজে। কিন্তু 9:30 বাজে ও তো। দেখো দেখো সময় তোমরা, 9:30 বেজে গেছে, ঘন্টুর ওঠার কোনো খবর নেই। 9টা, 9:30, 10টা, শুধু ঘুম ঘুম ঘুম। ঘুরু যাবে? চলো ঘুরু যাবো। একটা ঘুরু যাবে? ওরে বাবা, বুলু দেখ কি বসা। দেখেছো ঘুম। ইচ্ছে করছে না উঠতে। চলো ঘুরু যাবো, চলো চলো বাইরে ঘুরু যাবো। আম্মা বিরক্ত করছো কেন? এখনো সকাল হয়নি। আমার সোনাটা। আবার শুয়ে পড়ি। আমরা যেটা করি, উঠে আবার শুয়ে পড়ি। আমার পচারও ঘুম হয়নি, উঠলো আবার শুয়ে পড়ো। ঠিক আছে ঠিক আছে, শুয়ে পড়ো, পরে নিয়ে যাচ্ছি। ওলে বাবালে, আজুরি একদম একদম বলে লাজুলি আমার সোনাটা। ঠিক আছে, ঘুমাও ঘুমাও ঘুমাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আমার ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিল একটু বুলুকে ডাকি, বুলু কি করছে তাই মনে হচ্ছিল। সরি পাপা, সকাল হয়ে গেছে, নাক দিয়ে জল পড়ছে তো। ঠিক আছে ঘুমাও। ও ও ও ও ও ধুর, ঘুমাও ঘুমাও। খুব ডিস্টার্ব করলে মাম্মা আমায়, তাই তো? মাম্মা তোমায় ডিস্টার্ব করলো বাবা? ডিস্টার্ব করলো? ঘুমাও। ঠিক আছে ঘুমাও। এখানে কি এটা?